হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বসুন্ধরা রেসিপি। চালতার সিজনে আপনাদের সামনে আমি আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হচ্ছে মাছের মাথা দিয়ে চালতার টক রেসিপি। চলুন ভিউয়ার্স, রেসিপিটি শুরু করি। রেসিপির জন্য এখানে আমি নিয়েছি দুটি মাছের মাথা, এগুলোকে টুকরো করে নিয়েছি। এখানে নিয়েছি অর্ধেকটা চালতা, এটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট, 1/2 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। নিয়েছি কাঁচা মরিচ, 2টা পেঁয়াজ কুচি। চুলাতে পাতিল বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি। এগুলোকে একটু ভেজে নিচ্ছি। আগে থেকে দেখানো মশলাটা দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি অল্প পানি দিয়ে মশলাটাকে 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। চুলাটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। এগুলোকে একটু নেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। দেখতে পাচ্ছেন 5 মিনিটে মাথাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন একটু নেড়ে দিচ্ছি। খুব আস্তে আস্তে নাড়তে হবে, না হলে ভেঙে যাবে। এখন চালতাগুলো দিয়ে দিচ্ছি। চালতাগুলোকে একটু নেড়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে ঝোল এড করে দেবো। এখানে আমি 2 কাপের মতো পানি এড করে দিচ্ছি। একটু নেড়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। চুলাটাকে হাই আছে দিয়ে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার রেসিপিটা অলরেডি হয়ে এসেছে। চালতাগুলো সেদ্ধ হয়ে গেছে। যারা টক পছন্দ করেন তারা একবার হলো আমার রেসিপিটি ফলো করে ট্রাই করবেন। দিয়ে দিলাম কাঁচা মরিচ, আশা করি সবার ভালো লাগবে। ঢাকনা দিয়ে দিলাম আরও 2 মিনিটের জন্য। রেসিপিটা দেখার পর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। রেসিপিটা অলরেডি হয়ে এসেছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বাই বাই।